এই গাছ দিয়েই আপনি ইঁদুর, ছার পোকা এবং তেলাপোকা তাড়িয়ে দিতে পারবেন। এটি বিষ কাঁঠালির গাছ এবং শুধুমাত্র এই বিষ কাঁঠালির গাছ দিয়ে আপনি আপনার গোলার ভিতরের যে ইঁদুরগুলো আছে সেই ইঁদুরগুলো তাড়িয়ে দিতে পারবেন। এই গাছগুলোই শুধু আপনার গোলার ভিতরে যদি রাখেন, তাহলে ইঁদুর ছাড়াও অন্য যে পোকামাকড় আছে সেই পোকামাকড়গুলো গোলার ভিতরে যাবে না বা আক্রমণ হবে না। আর যদি ছার পোকার উপদ্রব হয় তাহলে এই পাতাগুলি আপনি শুকিয়ে আপনার বিছানার নিচে রাখবেন, দেখবেন ছার পোকাও চিরতরে চলে গেছে। শুধু এই কাজে না, এই বিষ কাঁঠালি দিয়ে কিন্তু আমরা যে জৈব যে কীটনাশকগুলো আছে সেই কীটনাশকগুলো আমরা তৈরি করতে পারি এবং এই কীটনাশক আপনি আপনার ক্ষেতে ব্যবহার করতে পারেন।